সুপ্রভাত। আজকে 13ই জুলাই 2023, এখন বাজে সকাল 7:30। আমরা আইজলে আমাদের হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি। আজকে আমরা অনেকগুলো জায়গা ঘুরবো। পেছনে পৃথ্বীজিৎ। গুড মর্নিং এভরিবডি। এটা দারুণ সুন্দর চমৎকার সকাল, আবহাওয়া এত সুন্দর। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সমস্ত মেঘ কেটে গেছে, একটা ঝকঝকে সকাল ছিল আজকে। আমি বলে দিচ্ছি কোন কোন জায়গাগুলো যাব। আমরা যাব থেনজল বলে একটা জায়গায়, সেখানে তারপর থেনজল দেখে নিয়ে মুইফ্যাং থ্ল্যাং কথাটার মানে হচ্ছে হিলস, পাহাড়। আর আজকে আমরা মিজোরামের হাইয়েস্ট আনইন্টারাপ্টেড ওয়াটারফলস সেটাও দেখব, সেটার নাম হচ্ছে ভান্তাং ফলস। আরও একটা ওয়াটারফলস দেখব, তুইহিরাউ ফলস। তো এইগুলো আজকে আমাদের সারাদিনের প্ল্যান। প্রচুর সময় লাগবে এখান থেকে থেনজল। এই পুরো জার্নিটা বোধ হয় নিয়ার অ্যাবাউট 100 কিলোমিটার্স। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ না হলে আইজলে একটু জ্যাম লেগে যায়। আজকে আমাদের পাইলট হচ্ছে থানময়া স্থানীয় বাসিন্দা, খুব ভালো। থানময়া কিন্তু অনেক নলেজ এবং খুব ভালো ইংরেজি বলে, কমিউনিকেশন করতে কোনো অসুবিধে হচ্ছে না। আইজলটা অসম্ভব সুন্দর একটা শহর। আর এই জায়গাটা মিজোরাম, যেখানে আমরা যাচ্ছি, পুরো চারিদিকে সবুজ, অকৃপণভাবে প্রকৃতি নিজেকে এখানে ঢেলে দিয়েছে। মানে প্রাণের এবং চোখের দুটোরই আরাম হবে। দারুণ সুন্দর একটা দিন কাটাবো। চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমাদের সঙ্গে এই ট্যুরটায়। আজকে ভিসি মানে বিক্রমাদিত্য চৌধুরী আমাদের সঙ্গে আসেনি, ও শরীরটা একটু খারাপ, ও রেস্ট নিচ্ছে। অর্ণবের মামা অন্য গাড়িতে রয়েছে। আজকে আরেকজন আমাদের সঙ্গে জয়েন করেছে, আমাদের হোটেলেই রয়েছে সে, একজন নিউজিল্যান্ডের বাসিন্দা একটি ছেলে, তার নাম হচ্ছে অ্যান্ডারসন। সে ওই গাড়িতে রয়েছে। আমরা দাঁড়ালাম এক জায়গায়, দারুণ ভিউ দেখুন। মিজোরামের স্টেট অ্যানিমেল হচ্ছে সাজা, মানে যেটাকে সেরো বলে। এই যে দেখুন, এখানে পাওয়া যায়। হ্যাঁ, কৃষ্ণনগরের ওপর। হ্যাঁ, সে হাই টু আওয়ার ভিউয়ার্স। অ্যান্ডারসন ফ্রম নিউজিল্যান্ড। Anderson, you should hear about his travels. Okay, great. Thank you so much for joining us. Wonderful day we are going to have. Yes, it will be very nice. নিউজিল্যান্ডের এই বাসিন্দা অ্যান্ডারসন গ্লোব ট্রটার আর দুর্দান্ত ফটোগ্রাফার, সারা ভারত ঘুরে বেড়াচ্ছে। সেদিন ভিসি অসুস্থ থাকায় ভিসি আমাদের সঙ্গে যায়নি, অ্যান্ডারসন আমাদের হোমস্টেতেই ছিল। অর্ণব অ্যান্ডারসনকে আমন্ত্রণ জানায় আমাদের সঙ্গে জয়েন করার জন্য। অ্যান্ডারসন সানন্দে রাজি হয়ে যায়। আমরা কিন্তু এখন দক্ষিণ দিকে যাচ্ছি। আর একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার হবে একটু পরেই, সেটা হচ্ছে আমরা ট্রপিক অফ ক্যান্সার ক্রস করে দক্ষিণে চলে যাব। আমরা পশ্চিমবঙ্গে আপনারা সবাই জানেন হয়তো যে ট্রপিক অফ ক্যান্সার মানে কর্কট ক্রান্তি রেখা, সেটা কৃষ্ণনগরের ওপর দিয়ে গেছে, কৃষ্ণনগরের পাশ দিয়ে গেছে। সেই একই রেখা কিন্তু এখান দিয়েও গেছে, সামনেই। আজকে এই সারাদিনের ট্যুরের জন্য আমাদের গাড়ি ভাড়া পড়ছে 6,500 টাকা। আমরা চলে এসেছি ট্রপিক অফ ক্যান্সারের লাইনের ওপরে। এই দেখুন, আমি এখন এক্স্যাক্টলি দাঁড়িয়ে আছি ট্রপিক অফ ক্যান্সারের ওপরে। এই দিকটা সাউথ, মানে এইদিকে যদি মুখ করে আমি দাঁড়াই, আমার বাঁ দিকে হচ্ছে ইস্ট আর ডান দিকে হচ্ছে ওয়েস্ট। এই দিকে গেলে পরে সরাসরি আমি বাংলাদেশ ভেদ করে কৃষ্ণনগর চলে যাব। আপনাদের কাছে একটা প্রশ্ন আছে এখানে, পৃথিবীটা 23.5 ডিগ্রি হেলানো, তাই না? যদি না হতো, পৃথিবী যদি সোজা থাকতো, 23.5 ডিগ্রি হেলানো না থাকতো, তাহলে কি হতো জানেন কি আপনারা? প্লিজ যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, দারুণ ইন্টারেস্টিং একটা ব্যাপার। ছোটোবেলা যখন ক্লাস 6 বা 7-এ ছিলাম আমরা, তখন সবাই এই জিনিসটা পড়েছি আমরা। পৃথিবী যদি সোজা থাকতো, হেলানো না থাকতো 23.5 ডিগ্রি, তাহলে কি হতো? এই টপিক অফ ক্যান্সার হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর বরাবর একটা ইমাজিনারি লাইন, যেটা সারা পৃথিবীকে বের করে রয়েছে। আর 23.5 ডিগ্রি দক্ষিণে রয়েছে ট্রপিক অফ ক্যাপ্রিকন,
মকরকান্তি রেখা। সূর্য কিন্তু এই ট্রপিক অফ ক্যান্সার আর ট্রপিক অফ ক্যাপ্রিকনের মাঝেই যাতায়াত করে। ট্রপিক অফ ক্যান্সার থেকে ট্রপিক অফ ক্যাপ্রিকনে চলে যায় 6 মাসে, আবার ট্রপিক অফ ক্যাপ্রিকন থেকে 6 মাসে ওপরে চলে আসে। উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের এই দুটো লাইনের মধ্যেই কিন্তু সূর্যের রশ্মি ঘোরাফেরা করে সারা বছর ধরে। যদি পৃথিবী সোজা থাকতো তাহলে কি হতো, 23.5 ডিগ্রি হেলানো না থাকতো তাহলে কি হতো, প্লিজ কমেন্ট করে জানাবেন। জিওগ্রাফি অ্যাসোসিয়েশন অফ মিজোরামের তরফ থেকে এই বোর্ডটা লাগানো আছে। আর এইখানে দেখুন, এই হলো ট্রপিক অফ ক্যান্সার লাইনের ওপরে এই জিনিসটা করা আছে। 10 years old. So ওকে, you are a globetrotter. Yes, traveling the world. And but not only that, but yesterday he was in a Mizo village, or a few days ago, he was in a Mizo village. He hitchhiked to Aizawl. ওকে, গ্রেট, Today Excellent. he's taking a bus to Shillong. এক্সেলেন্ট। বাট ইউ ডু নট হ্যাভ দ্য বাস ফর দ্য ডে, রাইট? I've got a sumo. Sumo for tomorrow, No, Tonight. 6 o'clock in the 6 evening. o'clock in the I evening. hope we can make Okay, it back great. for him. Yeah. Shialsuk Mountain. ওকে, আমরা শিয়ালশুকের পরে এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম চায়ের জন্য, চা বিরতি। এখানে এই দোকানটা রয়েছে, আমি নামটা দেখাচ্ছি, চাকখাই, CHAKKHAI, চাকখাই। মানে হচ্ছে, যেটা আমি জিজ্ঞেস করে জানলাম, যেখানে খাবার দাবারের জন্য সব কিছু পাওয়া যায়। চা খাই মানে চা খাই নয়, এটা রেস্টুরেন্টের আরেকটা সমার্থক, মানে যেখানে খাওয়া দাওয়া পাওয়া যায়। এই দেখুন, এখানে লেখা আছে শিয়ালশুক, কিন্তু শিয়ালশুক ছাড়িয়ে চলে এসেছি আমরা। শিবাজি। এই হচ্ছে চাকখাই। Is it with sugar or without sugar? That's with sugar. With sugar. এখানে স্থানীয়রা সব মিজো খাবার খাচ্ছে, দেখুন। And that is pork. This one pumpkin with bamboo shoot, Okay, okay. pork soup. এটা হচ্ছে রোজিল নিম বলছে, কিছু একটা গাছের পাতা আর কি। এটা কুমড়ো শাক, পর্ক। এটা দিস ইজ বাম্বু শুট? ও, দিস ইজ বাম্বু শুট, এক্সেলেন্ট। চা খেয়ে আবার রওনা দিলাম, এখন বাজে 10:34। মিজোরামে যেটা সবচেয়ে বেশি দেখার, সবচেয়ে বেশি আকর্ষণীয়, সবচেয়ে বেশি মন কাটছে, সেটা হচ্ছে এই সবুজ প্রকৃতি। রাস্তা দিয়ে যে যাচ্ছি, এত অপূর্ব লাগছে। এরকম চমৎকার অভিজ্ঞতা কিন্তু আমাদের আগে খুব কম সময়ই হয়েছে, এই রকম রোড ড্রাইভিং। যারাই মিজোরামে আসবেন, আপনার এই রাস্তার দুদিকে যে সবুজ প্রকৃতি, এটা কিন্তু সবচেয়ে বেশি আপনার ভালো লাগবে। থেনজল আসতে আর 10 কিলোমিটার মতো আছে। এই যে আমরা এতটা পথ এলাম, প্রায় 100 কিলোমিটার দক্ষিণে আইজলের। রাস্তা কিন্তু দারুণ, কোথাও কোনো খানাখন্দ নেই, কোথাও রাস্তা খারাপ নয়, স্মুথ ড্রাইভ কিন্তু এখানে আমরা পেলাম। বাহ, এটা কত সুন্দর টুরিস্ট লজ থেনজলে। আমরা এখন থেনজলে ঢুকে গেছি। থেনজলে থাকার জন্য কিন্তু মিজোরাম ট্যুরিজমের একটা ট্যুরিস্ট লজ রয়েছে, মোস্ট প্রবাবলি অনলাইনে বুকিং করা যায়। আমরা তো এবার ডে ট্রিপে এসেছি, কিন্তু এত সুন্দর লজটা দেখে মনে হলো থাকলে হতো। এবার সময় কম, তাড়াতাড়ি ফেরত চলে যেতে হবে। আমরা পরশুদিন ফেরত চলে যাব, কিন্তু এই সব সাইডে এসে থাকার ইচ্ছে অবশ্যই রইল। থেনজং তো পেরিয়ে গেল, আমরা প্রথমে যাচ্ছি ওয়াটারফলে। আমরা দুটো ওয়াটারফলস দেখব, একটা হচ্ছে থুইরিহিয়াউ ওয়াটারফল, আর একটা হচ্ছে ভান্তাং ওয়াটারফল। প্রথমে কোথায় যাব বুঝতে পারছি না, এরা বলতে পারছে না, সামনের গাড়ি ডিসাইড করবে যে প্রথমে কোথায় যাব। মেইন রাস্তা থেকে গাড়ি বেঁকে গেল বাদিকে ভান্তাং ওয়াটারফলসের জন্য। আমরা প্রথমে যাচ্ছি ভান্তাওংয়ে, এখন বাজে 11:22।
রাস্তার দুদিকে বাঁশঝাড়। এই হচ্ছে ওয়ানথং ফলসের ভিউ পয়েন্ট। এখান থেকেই ওয়ানথং ফলস দেখতে হবে। অপূর্ব, এত সুন্দর ভিউ ভাবা যায় না। আমাদের এর পরের গন্তব্য হচ্ছে আরেকটা ওয়াটারফলস, তার নাম হচ্ছে তুইরিহিয়াও। মিজো ভাষায় তুই কথাটার মানে হচ্ছে জল, পানি, ওয়াটার। রি মানে হচ্ছে সাউন্ড, শব্দ, আর হিয়াও মানে হচ্ছে অনেকগুলো শব্দ, মানে অনেক বেশি শব্দ, সেই জন্য নাম হচ্ছে তুইরিহিয়াও। বেল্টটা পড়তে হবে। আসলে প্রথমে কি হয়, ঢুকেই আমি ক্যামেরায় কথা বলতে শুরু করে দিই, বেল্টটা লাগাতে ভুলে যাই। তারপরে এই আওয়াজ শুনে বেল্ট লাগানোর কথা মনে পড়ে। যেতে গেলে কিন্তু 1.2 কিলোমিটার হাঁটতে হবে। আমরা যেখানে গাড়ি পার্কিং করে সেখানে গাড়ি রেখে এবার হাঁটা শুরু করব। এই দিকে হচ্ছে হাঁটা পথ। এখন 12:17 আমরা হাঁটা শুরু করলাম। রাস্তা কিন্তু পিচ্ছিল, একটু আস্তে আস্তে হাঁটতে হবে। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, আমি আবার স্লিপ কাটছি। এই হচ্ছে পরিবেশ। এখানে দেখুন সিঁড়ি রয়েছে, প্রচুর মশা এখানে। অর্ণব মসকিউটো রিপেলেন্ট লাগিয়ে নিল, আমরা লাগালাম না। নো প্রবলেম। ফুল প্যান্ট পরে আছে, হাফ প্যান্ট পরে আছে। হ্যাঁ, আমি হাফ প্যান্ট পরে আছি তো। খুব সাবধানে নামতে হবে। জঙ্গলটা একবার খেয়াল করুন। You get many mosquitoes in Wisconsin? During the summer, yes. Wisconsin and Minnesota have lots of mosquitoes. Is it so? Yes. I thought America doesn't have any mosquito. Oh, they are very strong mosquitoes, and their bites can be very painful. Surprisingly. They come out in June, Okay. and they're gone by the end of August. আচ্ছা, অর্ণব যেটা বলছে আমি জানতাম, এটা ইটস কমপ্লিটলি নিউ ইনফরমেশন। ওকে, আমি জানতাম সারা আমেরিকা মহাদেশে মশার উপদ্রব নেই, কিন্তু অর্ণব আমাকে নতুন ইনফরমেশন দিল যে মশা আছে, তবে তারা ডিজিজ ক্যারি করে না আমাদের এখানকার মতো, কিন্তু মশা রয়েছে এবং খুব শর্ট পিরিয়ড অফ টাইমের জন্য অ্যাপিয়ার হয় আর কি। ডিউরিং সামার, রাইট? During summer only. ওকে, But I'm only talking about the northern portion of the United States. ইয়া, আই আন্ডারস্ট্যান্ড। Kenosha is a very Wisconsin. জলের আওয়াজ এখান থেকেই শোনা যাচ্ছে। সিঁড়ি দিয়ে নামাটা একটা বিচ্ছিরি ব্যাপার। সিঁড়ির বদলে রাস্তা দিয়ে নামতে পারলে ভালো হতো। আমার সিঁড়ি একেবারেই পছন্দ না, রাস্তা থাকলে বেটার। আমার পেছনে এই হলো তুইরিহিয়াও ওয়াটারফলস। আক্ষরিক অর্থেই সাংঘাতিক শব্দ। ভাবতে পারবেন না যে কি অপূর্ব চমৎকার একটা জায়গা, দুর্দান্ত লাগছে আমাদের।
সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু ট্যুরিস্টের কোনো ভিড় নেই। আমরা কয়েকজন ছাড়া আর কোনো ট্যুরিস্ট নেই এখানে। ট্যুরিস্টদের আনাগোনা এখানে কেন কম, এটা কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার। হওয়া উচিত ছিল না একেবারেই। এত সুন্দর স্টেট, কেন এখানে ট্যুরিস্ট আসে না, বাঙালিরা বিশেষ করে এখানে কেন আসে না, এটা কিন্তু আমাদের কাছে আশ্চর্য লাগছে ভাবতে। এত অপূর্ব সব জায়গা এখানে। ওপরে লেখা আছে 1.2 কিলোমিটার, কিন্তু অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে এটা 500 মিটারেরও কম, একেবারেই একটুখানি। মানে আমাদের আসতে 3-4 মিনিটই লেগেছে, বেশি সময় লাগেনি। আমার মনে হয় 1.2 কিলোমিটার আপ অ্যান্ড ডাউন লেখা আছে কিনা, সেটা হতে পারে। মানে 600 মিটার, তো আমার মনে হচ্ছে 500 মিটারেরও কম। লাঞ্চ টাইম। এর নাম হচ্ছে থেওস ফাস্ট ফুড অ্যান্ড ক্যাটারিং। দেখা যাক মিজো খাবার পাওয়া যায় কিনা। এখানে আবার গ্রেপ ওয়াইন রয়েছে। ওই দোকানে খাবার নেই, তাই আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। ওখানে একটা জিনিস পাওয়া গেল, সেটা হচ্ছে গ্রেপ ওয়াইন, স্থানীয়। যদিও মিজোরাম ড্রাই স্টেট, কিন্তু এখানে লোকালি মেড গ্রেপ ওয়াইন পাওয়া যাচ্ছে। সেটা 2 বোতল নিয়ে নিলাম, 600 টাকা করে নিয়েছে পার বোতল। আমরা লাঞ্চের সময় খাবো, বলবো আপনাদের টেস্ট কীরকম। এই হলো থেনজল টাউন। এখানে একটা চার্চ রয়েছে দেখুন। এখানে দেখুন আনারস বিক্রি হচ্ছে। রিনজুয়াল হোটেল, এইখানে আমাদের লাঞ্চ আজকে। এই হচ্ছে ওয়াইনের বোতল যেগুলো আমরা কিনলাম। Local wine from Mizoram. ইয়েস, Great wine. Locally made in a dry state. It smells good. Absolutely. That's very good. অর্ণব এজ ওয়াইজ ডিস্ট্রিবিউট করছে। অর্ণব এজ ওয়াইজ ডিস্ট্রিবিউট করছে। Should be. হ্যাঁ, 23 জানুয়ারি, 23 ফেব্রুয়ারি, 23 জুলাই। Asia Dawn. হ্যাঁ, থ্যাংক ইউ। Thank you. Acha. Kitna tomorrow? ওকে দাও। Oh, 29. He's the Oh. youngest. ইউ আর কামিং নেক্সট। Ye 30 kitna? 35. Are you kitna? 34. Yeah, okay. Oh. 35. Cheers, cheers, cheers. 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 Cheers, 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 Good cheers. to have you with us, Emerson, and joining us. All right, thank you. Good? Very interesting, but good. Interesting, but good. Let me check. Yeah, definitely very fruity. It's fruity. Fruity. It's fruity. Fruity. It's not winey. It's more like fruit juice. Right. But it's got elements of alcohol. You can feel it. অ্যালকোহল আছে সামান্য, দারুণ। আমার তো ভালো লাগছে, হেভি লাগছে। খুব ভালো লাগছে। চলে এসেছে আমাদের মিজো ডিনার, সরি মিজো লাঞ্চ। ডিনার তো আজকে হোটেলে হবে। হোটেলে হবে মিজো লাঞ্চ। হোয়াট ইজ দিস? By now you should know. ये क्या है? We have already had this. Right? There are some other thing they put in there. Okay. But this color And this is bamboo shoot. এটা ব্যাম্বু শুট। এটা ব্যাম্বু শুট হবে। হ্যাঁ, এটা কুমড়ো পাতা সেদ্ধ করা। চিকেন or pork? চিকেন। Hey, Aras. Chicken or pork? Which one is it? This one chicken. চিকেন। Okay. Pork. Pork नहीं है. Pork नहीं. না ঠিক আছে। ওকে। अभी आ रहा है. Hello. চিকেন, ব্যাম্বু শুট। এটা আমি বলছি, এটা কি বলো তো, নাম কি এটা? হ্যাঁ, আরেস এটা what do you call? मतलब ये मतलब क्या? नींबू मतलब नींबू नहीं क्या? অরেঞ্জ। এটা খেয়ে দেখতে হবে, তবে বোঝা যাবে। ডাল, কুমড়ো শাক সেদ্ধ। Marisa Hagjan like. And what is this? Soup. Okay. Pork. Pork. Great. Thank you. Wonderful. আচ্ছা আমরা আরম্ভ করি, হ্যাঁ? হ্যাঁ, প্লিজ go on. All right. পৃথ্বীজিতের
গতকাল থেকে একটু পৈটিক গোলযোগ শুরু হয়েছে। পৃথ্বীজিৎ আজকে এই জন্য একটু হিসেব করে খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ তো না না না, আমাদের সেই কাশ্মীরের পরে কিন্তু কারো কোনো পৈটিক গোলযোগ ছিল না। শ্রীনগরে একদিনের জন্য হয়েছিল, তারপরে আমার এখন অবধি ঠিক আছে। পৃথ্বীজিৎ এবার একটু ব্রেকডাউন হলো। অনেকেই জিজ্ঞেস করেন আমরা এত জায়গায় খেয়ে বেড়াই, আমাদের পেটের কোনো গন্ডগোল হয় কি হয় না? হয়, মানে সেই কাশ্মীরের পরে আবার আজকে হলো পৃথ্বীজিতের। আমি এখনও ঠিক আছি। পৃথ্বীজিৎ হ্যাঁ বলো। এত রকমভাবে খাওয়া দাওয়া চললে মাঝে মাঝে তো বেগড়াবেই। শরীরটা তো অ্যাকচুয়ালি মানুষ, হ্যাঁ মানুষের শরীর তো, মেশিন তো না। অবভিয়াসলি অবশ্য মেশিন হলেও বেগড়ায়, কাজেই ঠিক আছে। এই যা খাওয়া দাওয়া। আচ্ছা, মিজো খাওয়া কিন্তু স্বাস্থ্যকর। গত দুদিন ধরে আমরা মিজো খাওয়া খাচ্ছি এবং আমাদের উপলব্ধি এটাই যে এটা হচ্ছে স্বাস্থ্যকর। সিদ্ধই বেশি, তেলের অ্যাপ্লিকেশন কম। মানে দেখতেই পাচ্ছেন এই যে কুমড়ো শাকটা পৃথ্বীজিৎ দেখা, কুমড়ো শাকটা পুরো সিদ্ধ করা। আমাদের মতো ওরকম ভাজা করা শাক হয় না। এখানে দেখুন এই জিনিসটা, ইয়ে ক্যা হ্যায়? पोर्क का চাটনি। चटनी। हाँ, এটা হচ্ছে পর্কের চাটনি। এই যে, আর ये इसका नाम क्या है? ये क्या बोलते हो? अच्छा, हाउ शुड आई टेक दिस? लेमन जूस। लेमन जूस। अच्छा, এটা আগে খেয়ে দেখি। একটু চামচ चाहिए ना? उनको बोलो। ডালটা একদমই সিদ্ধ করে হালকা করে হলুদ দিয়ে বানিয়েছে, খুবই সাধারণ, একদম হেলদি খাবার, তাই না মামাজি? আমি কিউরিয়াস এই লাল রঙের এই স্যুপটা নিয়ে। এটা একটু লেবু দেওয়া আছে, গরম ঠান্ডা নয়, এবং এটা টেস্ট সাংঘাতিক বাড়িয়ে দেবে। অদ্ভুত একটা সুন্দর গন্ধ আছে, সেটা কিসের আমি বুঝতে পারছি না। কোনো একটা পাতা দিয়েছে তার গন্ধ, আর তার সঙ্গে লেবুও রয়েছে। বিউটিফুল ব্যাম্বু, ও তো ব্যাম্বু শুট, রাইট? হ্যাঁ, বহুত খুব ব্যাম্বু শুট দাও, দেখা যাক এবার ব্যাম্বু শুট খেয়ে। জাস্ট মিসিং ইট। এটা যা খেতে না, এই হালকা ঝাল, সিদ্ধ হয়েছে, অপূর্ব খেতে। ব্যাম্বু শুট ইজ এক্সেলেন্ট। পৃথ্বীজিতের জন্য রীতিমতো দুঃখ হচ্ছে, বেচারা খেতে পারলো না এই ব্যাম্বু শুটটা। আমি আর একটু কাছের থেকে দেখাচ্ছি, এই দেখুন এইভাবে কাটা, আর পুরো সিদ্ধ হয়ে গেছে, চাপলে পরে। তবে আপনারা যদি ভাবেন যে এটা আমাদের কচুর মতো খেতে লাগছে, তা কিন্তু নয়, ডিফারেন্ট, অসম। মানে শিবাজি স্বেচ্ছায় মাছ খাচ্ছে, এটা একটা দেখার বিষয়, কিন্তু ভালোবেসে মাছ খাচ্ছে। হ্যাঁ, আজকে খেতে পাচ্ছে না তো, আজকে খেতে পাচ্ছে না তো, তাই এখন ভাষা বেরোচ্ছে মুখ দিয়ে। তবে হ্যাঁ, এই বাস খাওয়াই যায়, স্বেচ্ছায় এই বাস অবশ্যই খাওয়া যায়। এইসব শাক পাতা সিদ্ধ আমার সবসময় ফেভারিট। অনেকেই হয়তো ভাববেন যে এর মধ্যে টেস্টের কী আছে। যারা ভালোবাসেন এই ধরনের শাক পাতা, তাদের কাছে কিন্তু সত্যিই টেস্টি লাগবে। যারা ঘাস খায় তাদের তো ঘাস ভালো লাগবে। হ্যাঁ, পৃথিবীত বলছে যারা ঘাস খায় তাদের তো ঘাস ভালো লাগবেই, লাগে আমার ভালো। হ্যাঁ, চাটনিটা পদ দিয়ে তৈরি করা, দেখেই মনে হচ্ছে ঝাল হবে। সাংঘাতিক ঝাল, ওরে বাবারে। একটু চিকেন নেবো আর মনের আনন্দে খাবো। Indeed. Yes, I've been here for about a week and a half nearly. So I've been eating it every day. It's very good, very tasty. অসাধারণ, তোমাদের ভাষাটাই বলবো, অসাধারণ খাবার, এত হেলদি খাবারটা। আমি দেখছি এখানে তোমার এই
শাক, তারপর তোমার ব্যাম্বু শুট, তারপর তোমার ডাল, সুন্দর বানিয়েছে। আর চিকেনের যেটা ঝোলটা বানিয়েছে অপূর্ব অপূর্ব। এই দেখুন একটা মিজো হ্যান্ডলুমের দোকান, এখানে মিজো শাল পাওয়া যায়। মিজো রমণীরা এইগুলোর র্যাপার হিসেবে ব্যবহার করে। এগুলোর দাম বলছে 1500 টাকা। আমি দুটো শাল কিনেই নিলাম, শাল না সরি, মানে ওই নিচের পোর্শনের র্যাপার, মিজোরামের মহিলারা যা পরেন। আচ্ছা, বেলটা পড়তে হবে, গাড়ি চালিয়ে দিয়েছে। একটা নিল 2500 টাকা, একটা নিল 1400 টাকা, দুটো 3900 টাকা। অনেকেই বলেন আমি বাড়ির জন্য কিছু কেনাকাটা করি না, কেন করি না, এত জায়গায় যাই, এই তো করলাম। এবার ফিরে যাব আইজলে। Reader than him, Yeah. he's very complicated. He's got lots of things to do. So আমি একটা কাজ করবো, I'll just sign record it. Sign it for us. and I'm going to write a little note. Sure, My please. dear friends, to my dear friends, Shibaji and Prithajit, THWI. W-I-J-I-T, JIT. Prithajit. God bless. Happy travels. To you, my friends. Thank you so much. থ্যাংক ইউ সো মাচ। এটা তো পড়বই, অর্ণবের লেখা বই আমাদের জন্য একদম আমেরিকা থেকে ক্যারি করে নিয়ে এসছে। মানে বই তো আমরা অনেক পাই, কাজে এটা তো পড়বই। বইটার নামটা গ্লোব ট্রটিং With a উইথ আ টুইস্ট অফ লাইফ। আমরা এই কদিন একটা ফ্যামিলি হয়ে গিয়েছিলাম, দুর্দান্ত কাটলো এই 3 রাত 3 নাইটস। মামাজি ছিলেন সাথে। আর খুব ভালো লাগলো হ্যাঁ। যে সময়টা এত ফুস করে কেটে গেল। হ্যাঁ, ফুস করে চলে গেল। তাই হয় মানে দুদিন আগে আমরা ইন্ট্রোডিউস হলাম, একদম। আবার হ্যাঁ। প্রায় 1 বছরের পরে কলকাতা এয়ারপোর্টে। মানে গুড টাইম অলওয়েজ পাস থ্রু। Absolutely, it does. Absolutely. And we have been, my mama and I were saying, hey, you don't have to record, you can record whatever. That we've been so impressed by the humility, by the friendliness, by the level of so much, thank you intelligence so much. that both of you have demonstrated. That it has been beyond my, I don't usually have expectations of life. Okay. But Jai expectation chilo beyond my wildest expectations. আমাদেরও। আমাদের গ্লোব ট্রটিং উইথ এ টুইস্ট অফ লাইফ, অর্ণব মহান্ত। এই বইটা কিন্তু অ্যামাজনে রয়েছে। এই যে খুব যাকে বলে গোটা গোটা অক্ষরে লেখা আর কি। হ্যাঁ। এবং ইংরেজিটা একদম খুব সহজবোধ্য ইংরেজি। ঠিক। সম্পর্কগুলো এই পাহাড়ের মতোই সবুজ আর সুন্দর। আবার দেখা হবে অর্ণব, ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এর পরের পর্বে খুব তাড়াতাড়ি। আমি শিবাজি, আর আমি পৃথিবীর। আপনারা দেখছেন আমাদের চ্যানেল এক্সপ্লোরার শিবাজি। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তাতে আমরা যখনই একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।